এটা হচ্ছে আমার আজকের রিভিউ হচ্ছে ক্রাউন কোম্পানির জিগ জ্যাগ ক্রাঞ্চি চকলেট চিপস। প্যাকেটটা অনেক সুন্দর, ছোট, আর প্যাকেটটা দেখা যাচ্ছে। ক্রাউনের তৈরি হয়েছে মুলিগান, কালীগঞ্জ, গাজীপুর। এটা হচ্ছে জেটিএ ফুড প্রোডাক্টস লিমিটেডের ভরসা এগ্রো কেমিক্যালস একটা প্রোডাক্ট। আমি এটা এখন ট্রাই করব। ওকে, প্রোডাক্ট অনেক ওয়েল বিল্ড। এটা দেখতে হচ্ছে আপনার বিদেশি যে ক্রাঞ্চি চিপসগুলো আছে, আপনি দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারবেন সেরকম। দেখেন, ক্রাঞ্চি, এবং দাম মাত্র 10 টাকা। সুন্দর আপস। জোস। তাহলে আজই হয়ে যাক জিগ জ্যাগ।